দেখুন বন্ধুরা, আজকে একদম অনেক অদ্ভুত জিনিস নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখুন এটা কি জিনিস। এই যত ভিডিও আপনারা দেখলেন, এটা দেখে তো আপনারা বুঝছেন যে আমরা কোন গার্ডেনে খারিয়ে দিচ্ছি। এটা হলো একটা কফির গার্ডেন। এই আমগো এই ক্যাম্পাসের মধ্যে মেলা বড় গার্ডেন। নর্মালি আমগো চার সাথে কফি দেয়, কিন্তু আমরা কফি বেশি পছন্দ করি। আর আমরা সবাই জানি এই ভারতের মধ্যে সবচেয়ে বেশি কফি আর সবচেয়ে বেশি চা যেটা পাওয়া যায় আসামে। আসামে সবচেয়ে বেশি চা পাওয়া যায়। তখন আপনাকে একটা প্রশ্ন, যে দুনিয়ার মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি কফি পাওয়া যায়? আমি কই দিই 2 নম্বরে লোক ওয়েট নেন। তাহলে ফার্স্ট নম্বরে কোন দেশ যেটা সবচেয়ে বেশি কফি প্রডিউস করে? আপনারা কমেন্টে বলুন।